আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা যারা পাখি পালন করে থাকি, তো আমাদের বিভিন্ন কারণে পাখির বাচ্চাদেরকে হ্যান্ড ফিডিং করিয়ে থাকি। তো পাখির বাচ্চাকে টেম করানোর জন্য অথবা পাখির বাচ্চা যদি তার মা যদি তাকে না খাওয়ায়, তাহলে সেটিকে আলাদা করে নিজে নিজে সেটিকে খাওয়াতে হয়, সেটিকেই হ্যান্ড ফিডিং বলা হয়। তো এই হ্যান্ড ফিডিংয়ের ফর্মুলাটা বাজারে কিনতে কিন্তু অনেক দাম। নিউট্রিবার্ট নামে এটি অনেকেই চিনে থাকে। তো এই ফর্মুলাটা বাজারে যদি আপনি কিনতে যান, তাহলে 2000, 2500, 3000 টাকা কেজি আপনার দাম পড়বে। তো সেটি না কিনে আপনারা নিজেরাই বাড়িতেই এই ফর্মুলাটা তৈরি করতে পারবেন। তো কিভাবে এই ফর্মুলাটা আপনারা বাড়িতে তৈরি করবেন নিজেরাই, তো সেটি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো কিভাবে হ্যান্ড ফিডিং ফর্মুলা তৈরি করতে হয়, তো চলুন সেটি এখন দেখা যাক। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো হ্যান্ড ফিডিং ফর্মুলা তৈরি করার জন্য যে সকল উপাদানের প্রয়োজন, সেগুলো আমি এখানে সাজিয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে আমি 6 রকমের উপাদান রেখেছি। এটি হলো বুটের ডাল। তো বুটের ডাল আপনারা সকলেই চিনে থাকেন, এটি হলো বুটের ডাল। তারপরে এখানে আছে আতপ চাল, এরপর আছে এটি গম, এরপর এখানে দেখতে পাচ্ছেন এটি হলো মুগের ডাল, এরপর আছে মসুর ডাল, এরপর আছে খেসারির ডাল। এরপর আমি কিছু সামান্য কালো জিরা দিব। তো কালো জিরা সকল পশু পাখির জন্য উপকারী, তো আপনারা চাইলে কিছু পরিমাণে দিতে পারেন। তো এগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। তো এগুলো চাইলেও আপনারা এর থেকে আরও বেশি কিছু উপাদান দিতে পারেন, যেমন ভুট্টা, আরও বেশ কয়েকটি উপাদান আপনারা এর সাথে যোগ করতে পারেন। তো আমি সাধারণত এগুলো দিয়ে ব্যবহার করে দেখাবো আপনাদেরকে। এগুলো দিয়ে তৈরি করে দেখাবো যে কীভাবে তৈরি করতে হয় পাখির জন্য, পাখির বাচ্চার জন্য হ্যান্ড ফিডিং ফর্মুলা। তো এগুলোকে আমি এখন পরিমাণ মতো নিয়ে নিব। আমি যতটুকু তৈরি করব সেতটুকু পরিমাণে আমি এখন আমার জন্য নিয়ে নিব। তো আপনি যতটুকু পরিমাণে তৈরি করবেন সেতটুকু পরিমাণে নিয়ে নেবেন। তো আমি অল্প পরিমাণে ফর্মুলা তৈরি করব, যার কারণে অল্প অল্প করে নিয়েছি। তো এখানে 100 গ্রাম করে সব নিয়েছি। আর এখানে বুটের ডালটি একটু বেশি করে নিয়েছি। তো হ্যান্ড ফিডের ফর্মুলা তৈরি করার মেন উপাদান হলো বুটের ডাল। তো আপনারা বুটের ডালটি একটু বেশি পরিমাণে নেবেন। এখানে আমি 200 গ্রাম নিয়েছি, আর বাকি 100 গ্রাম করে সব নেওয়া আছে। এগুলো 100 গ্রাম করে আছে। আর এই মুসুর ডালটা আপনারা অল্প নেবেন, এখানে 50 গ্রাম দেওয়া আছে। তো মুসুর ডালে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যার কারণে সেটিকে অল্প পরিমাণে নিতে হবে, নাহলে বাচ্চার পেট খারাপ হতে পারে। তো এগুলো আপনারা সবগুলো নেবেন, যতটুকু আপনারা উপাদান দিতে চান সব উপাদানগুলো একসাথে নিয়ে এগুলোকে এখন মিক্স করব। আর এই কালো জিরাটাকে এখনই আমি মিক্স করব না, সেটিকে আলাদাভাবে রেখে দিলাম। বাকিগুলো আমি এখন মিক্স করে নিব। তো এগুলোকে আপনারা ভালো করে মিক্স করে নেবেন। তো এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি থাকে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলোতে ধুলোবালি অনেক থাকে। তো এগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে নিব। তো এইগুলো আপনারা ভালো মতো পানি দিয়ে একদম ভালো মতো ধুয়ে নেবেন। তো আমি এগুলোকে ভালো মতো ধুয়ে নিচ্ছি যাতে ধুলোবালি না থাকে। এর সাথে যদি ধুলোবালি থাকে, তাহলে আপনি যদি সেই পাখির বাচ্চাগুলোকে যদি এটিকে তৈরি করে খাওয়ান, তাহলে পাখির বাচ্চা কিন্তু মারা যেতে পারে, পাখির বাচ্চার পেট খারাপ হতে পারে। তো তাই আপনারা কিন্তু এই ধুলোবালিটা আগেই পরিষ্কার করে নেবেন, এভাবে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো এগুলো ধোয়া শেষ। তো এরপর আমি এগুলোকে এখন ছেঁকে নিব পানিতে। তো এই পানিগুলো ছেঁকে আমাকে এগুলোকে আলাদা করে দিতে হবে। তো এই ছাঁকনি দিয়ে আমি পানিগুলোকে আলাদা করে নিব।